এটা হলো ব্লাউপাঙ্ক BT55 12 ওয়াটের একটি পোর্টেবল ব্লুটুথ স্পিকার। আর এই ভিডিওতে থাকছে এই স্পিকারটির আনবক্সিং, রিভিউ এবং সাউন্ড টেস্ট। স্পিকারটির ব্র্যান্ড নেম আছে ব্লাউপাঙ্ক এবং মডেল নাম্বার আছে BT55। এছাড়া বক্সে আপনারা পাবেন বেশ কিছু হাইলাইটেড স্পেসিফিকেশনস এবং ডিটেলস, যেগুলো আপনারা একবার চেক করে নিতে পারেন। সো এরপর আমি এই স্পিকারটিকে আনবক্স করছি। তো এরকম একটা বক্স প্যাকেটিং এর সময় কিন্তু আপনারা পাবেন ব্লাউপাঙ্ক BT55 এই স্পিকারটিকে। তো একদম প্রথমে কিন্তু আপনারা পাবেন স্পিকার। সো হিয়ার ইজ দ্য ব্র্যান্ড নিউ ব্লাউপাঙ্ক BT55। তো একদমই একটা কম্প্যাক্ট স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন ব্লাউপাঙ্ক 55 এর সঙ্গে। তো এখানে আপনারা পাচ্ছেন টোটাল দুটি কেবিল। তো এখানে একটি অক্স কেবিল এবং পাচ্ছেন একটি DC 5 ভোল্টের নর্মাল চার্জিং কেবিল, এবং কেবিলগুলির কোয়ালিটি নো ডাউট বেটার। এখানে আপনারা পাচ্ছেন একটি ব্লাউপাঙ্কের ওয়ারেন্টি রেজিস্ট্রেশন। তো একদম ব্যাক সাইডে পাচ্ছেন বারকোড, তো এটা স্ক্যান করে কিন্তু আপনারা স্পিকারটির রেজিস্ট্রেশনকে ক্লেম করতে পারেন। এবং এছাড়া থাকছে ব্লাউপাঙ্কের ইউজার ম্যানুয়াল। তো এখানে আপনারা পেয়ে যাবেন সমস্ত ডিটেলস, তো আপনারা একবার চেক করে নিতে পারেন। তো এবারে দেখে নেওয়া যাক স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউ। তো স্পিকারটির একদম ফ্রন্টে অর্থাৎ একদম সামনে কিন্তু আপনারা পাচ্ছেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে, যেটা আপনারা পাচ্ছেন 6 ওয়াট প্লাস 6 ওয়াটের সঙ্গে। এছাড়া স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে সম্পূর্ণই ফেব্রিক ফিনিশ প্রোটেকশনের সঙ্গে। স্পিকারটির একদম টপে থাকছে ব্লাউপাঙ্কের লোগো। আমরা যে কোনো স্পিকারের দেখি একদম সামনেই লোগো থাকে, বাট এই স্পিকারটির কিন্তু পাচ্ছেন একদম টপে, যেটার জন্য কিন্তু স্পিকারটি অনেকটাই অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে। এছাড়া স্পিকারটির একদম টপে থাকছে টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে থাকছে মোড বাটন। তো এই স্পিকারটিতে থাকছে ব্লুটুথ মোড, FM মোড, অক্স মোডের মতো বেশ কিছু মোডস। তো এই বাটনটির মাধ্যমে আপনারা বিভিন্ন মোডসকে চেঞ্জ করে ইউজ করতে পারেন। এরপর থাকছে একটি ভলিউম মাইনাস বাটন। তো এই বাটনটির সাহায্যে ভলিউম ডিক্রিজ করতে পারেন স্পিকারটি, অর্থাৎ কমাতে পারেন, এবং আপনারা প্রিভিয়াস ট্র্যাকে কিন্তু যেতে পারেন এই বাটনটির মাধ্যমে। এরপর থাকছে একটি ভলিউম প্লাস বাটন। তো এই বাটনটির মাধ্যমে আপনারা নেক্সট ট্র্যাকে যেতে পারেন এবং স্পিকারটির ভলিউমকে ইনক্রিজ করতে পারেন, অর্থাৎ বাড়াতে পারেন। এবং সব শেষে থাকছে একটি প্লে এবং পজ বাটন। তো স্পিকারটির মিউজিক চলাকালীন অবস্থাতে এই বাটনটির মাধ্যমে কিন্তু স্পিকারটির মিউজিককে আপনারা প্লে এবং পজ করতে পারেন, এবং যে কোনো ইনকামিং কলকে অ্যাকসেপ্ট এবং রিজেক্ট কিন্তু করতে পারেন এই বাটনটির মাধ্যমে। স্পিকারটির লেফট সাইডে পাচ্ছেন একদম ফ্রেশ ডিজাইনের সঙ্গে, বাট রাইট সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন সমস্ত অপশনাল পোর্টসগুলি, পাওয়ার অন অফ বাটন। এরপর থাকছে একটি অক্স পোর্ট, থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, এবং তার সঙ্গে থাকছে একটি চার্জিং LED ইন্ডিকেটর, এবং সব শেষে থাকছে TF কার্ড স্লট বা মাইক্রো SD কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারেন। এবং স্পিকারটির একদম নিচে থাকছে দুটি রাবারের স্ট্যান্ড। তো বিল্ড কোয়ালিটির কথা দিয়ে বলা যায়, তো সম্পূর্ণ স্পিকারটি আপনারা পাচ্ছেন হার্ড প্লাস্টিকের সঙ্গে এবং থাকছে ম্যাট ফিনিশের সঙ্গে, এবং ম্যাট এবং রাবার ফিনিশের কম্বিনেশন বলা যেতে পারে। তো রাবার ফিনিশ ডিজাইন হওয়ার জন্য কিন্তু স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ খুব সহজে আসবে না বললেই চলে। এছাড়া স্পিকারটি কিন্তু সম্পূর্ণ ক্র্যাশ প্রুফের সঙ্গে আপনারা পাবেন, এবং স্পিকারটির ডিজাইনটা একদমই স্কোয়ার শেপ একটা ডিজাইনের সঙ্গে, এবং যথেষ্ট ইউনিক একটা ডিজাইনের সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। এবং স্পিকারটি একদমই কম্প্যাক্ট। তো আমার হাতে নেওয়ার পর আমি বুঝতে পারছি কিন্তু স্পিকারটি একদমই কম্প্যাক্টের সঙ্গে আপনারা পাবেন, এবং ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি সব কিছুই কিন্তু ভালো পাবেন আপনারা এই স্পিকারটিতে। এছাড়া স্পিকারটি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ পোর্টেবল একটা ডিজাইনের সঙ্গে। তো আপনারা দেখলে বুঝতেই পাচ্ছেন সম্পূর্ণ 1 হ্যান্ডেড একটি স্পিকার কিন্তু আপনারা পাচ্ছেন, এবং খুব একটা ওয়েট কিন্তু নয়, একদমই লাইট ওয়েটের সঙ্গে আপনারা পাবেন। অ্যারাউন্ড 400 গ্রামের আশেপাশে কিন্তু স্পিকারটির ওয়েট আপনারা পাবেন। তো লাইট ওয়েট এবং পোর্টেবল হওয়ার জন্য কিন্তু স্পিকারটি খুব সহজেই আপনারা ক্যারি করতে পারেন। তো আমি অলরেডি স্পিকারটির পাওয়ার অন করে দিয়েছি, এবং পাওয়ার অন করার পর একদম রাইট সাইডে আপনারা পাবেন একটি ব্লু কালারের LED ইন্ডিকেটর। সো এরপর দেখে নেওয়া যাক এই স্পিকারটিতে কি কি স্পেসিফিকেশনস থাকছে। তো এই স্পিকারটি পাচ্ছেন আপনারা আউটপুট পাওয়ার 12 ওয়াটের সঙ্গে, অর্থাৎ এটি একটি 12 ওয়াটের পোর্টেবল ওয়্যারলেস ব্লুটুথ স্পিকার। স্পিকারটিতে থাকছে ব্লুটুথ ভার্সন 5.0 এবং ওয়্যারলেস রেঞ্জ থাকছে 10 মিটার। স্পিকারটিতে থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোড, যেমন ব্লুটুথ মোড, অক্স মোড, TF কার্ড মোড। তো এই ধরনের বেশ কিছু কানেক্টিভিটি মোড কিন্তু আপনারা এই স্পিকারটিতে পাচ্ছেন। স্পিকারটিতে থাকছে 3.7 ভোল্টের 1200 mAh এর ব্যাটারি, যেটার চার্জিং টাইম থাকছে 3 থেকে 5 ঘন্টা মতো, এবং ডিফল্ট ভলিউমে যদি আপনারা ইউজ করেন তবে কিন্তু স্পিকারটিতে আপনারা 6 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন, যেটা আমার কাছে একটু কম বলেই মনে হয়েছে। তো এই স্পিকারটি আপনারা পাচ্ছেন দুটি কালার অপশনের সঙ্গে, একটি ব্লু এবং একটি ব্ল্যাক। তো আমি এখানে ব্ল্যাক কালার অপশনটি
চুজ করেছি। তো স্পিকারটির স্পেসিফিকেশন যাই হোক না কেন, স্পিকারটির ডিজাইনটা কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইনের সঙ্গে, এবং বিল্ড কোয়ালিটি তো আমি আপনাদেরকে আগেই বলেছি একদমই কম্প্যাক্ট একটা ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির সঙ্গে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পাবেন। এরপর আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করবো, আর আপনারা এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন। তো এটা হলো ব্লাউপাঙ্ক BT55 12 ওয়াটের একটি স্পিকার। তো আমি স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করলাম, আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে আলাদা আলাদাভাবে স্পিকারটির সাউন্ড কোয়ালিটি চেক করেছি। তো আপনারা এখন যে সাউন্ডটা শুনলেন সেটা ইনরুম সাউন্ড। তো আমার কাছে কিন্তু স্পিকারটির সাউন্ড কোয়ালিটি একদমই অ্যাভারেজ বলে মনে হয়েছে। তো স্পিকারটিতে কিন্তু খুব একটা ব্যাস নেই বললেই চলে, এবং আউটডোরের সাউন্ড কোয়ালিটিটা কিন্তু খুব একটা লাউড আপনারা পাবেন না। এছাড়া সাউন্ড কোয়ালিটি ক্লিয়ার আছে, বাট স্পিকারটিতে কিন্তু সাফিসিয়েন্ট ব্যাস আপনারা পাবেন না। তো এটা আমার কাছে একটু কম বলে মনে হয়েছে। তো 1500 টাকার এটি একটি স্পিকার, এবং তার সঙ্গে থাকছে 12 ওয়াট আউটপুট পাওয়ারের সঙ্গে। তো সেখানে কিন্তু স্পিকারটির ব্যাস কোয়ালিটি একদমই কম বলা যায়। তো আমার কাছে রয়েছে জুক বুমবক্স অ্যাটম 10 ওয়াটের এই স্পিকারটি। 10 ওয়াটের একটি স্পিকার হলো যথেষ্ট ডিপ ব্যাস কিন্তু আপনারা পাচ্ছেন এই স্পিকারটিতে, এবং স্পিকারটির প্রাইসের কথা যদি বলা যেত মাত্র 1250 টাকায় কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারবেন। তো সেখানে কিন্তু আমার কাছে ব্লাউপাঙ্কের এই স্পিকারটি যেখানে প্রাইস পাচ্ছেন 1500 টাকা, তো 1500 টাকার মধ্যে সাউন্ড কোয়ালিটি কিন্তু এই স্পিকারটির একদমই নয়। তো আপনারা কিন্তু পারচেস করার আগে একবার ভেবে দেখতে পারেন। তো আমার কাছে কিন্তু স্পিকারটির বিল্ড কোয়ালিটিটা ভালো লেগেছে, এবং বিশেষ করে ডিজাইনটা। তো আপনার যদি স্পিকারটির ডিজাইন এবং বিল্ড কোয়ালিটিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই স্পিকারটি পারচেস করতে পারেন, বাট স্পিকারটির সাউন্ড কোয়ালিটি কিন্তু আমার কাছে খুব একটা ভালো লাগেনি। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো প্রোডাক্টের আনবক্সিং ভিডিওর সঙ্গে।